মেশিন এটা, ঠিক আছে। এই ভেন্টিলেটারের দুটো পার্ট, একটা হচ্ছে কম্প্রেসার, একটা হচ্ছে মেশিন ভেন্টিলেটার যেটা, ঠিক আছে। এই মেশিনটা চালাতে গেলে দুটো রিকোয়ারমেন্ট, একটা হচ্ছে এয়ার আর একটা হচ্ছে অক্সিজেন। তো আমি কম্প্রেসার থেকে আমি কম্প্রেস এয়ারটা পাচ্ছি, আর এয়ারে মানে সরি অক্সিজেনটা আমি বাইরে পাইপলাইন থেকে নিচ্ছি। যদি পাইপলাইন না থাকে তাহলে আমার মোটস দিয়ে সিলিন্ডার থেকে আমি চালাতে পারছি, হয়ে গেল। এবার এখন আমাকে মেশিনটা অন করতে গেলে কী করতে হবে? ফার্স্ট হচ্ছে আমি দুটোতে প্লাগ পয়েন্ট দিলাম, এই পোর্শনটা পেছনে সুইচ আছে, আমি অন করলাম, প্লাগটা অন করবো, প্লাস এখানে পেছনে যে পাওয়ার অন সেটা অন করবো। দেন এই মেশিনটা অন করতে গেলে আমি পেছন থেকে অন করলাম, মেশিন অটোমেটিক ক্যালিব্রেশন হয়ে যাওয়ার পর ও চলে এলো ওর স্ট্যান্ড বাই মোডে। ওকে, এবার আমার এখানে দুটো অপশান আছে, আমি কাদের ভেন্টিলেট করব। এক্ষেত্রে আমার চেঞ্জ করতে গেলে নিউ পেশেন্ট যাবো, অ্যাডাল্ট চাই। তার আগে বলে দিই আমাদের এই মানে এই মেশিনটাতে কি আছে, একটা টাচ বাটন আর একটা হচ্ছে এন্টার বাটন, আপ অ্যান্ড ডাউন, মানে এই দুটোই হচ্ছে যা আমরা অপারেটিং করবো, এই দুটো আমরা টাচ and then up and down, then encoder বাটন এখানে। তো আমার অ্যাডাল্ট আছে, আমি যদি চাইল্ডে যাই, ঘোরালাম, চাইল্ড এলো, প্রেস করলাম, দেন এগেন ও চাইবে যে আমি চাইল্ডে যাবো কি, দেন আমি আবার এগেন প্রেস করলাম, তখন অটোমেটিক সুইচ হয়ে গেল চাইল্ডে। সো আমি অ্যাডাল্টেই দেখাবো এখন, আমি অ্যাডাল্ট করলাম মেশিনটাকে, দেন প্রেস হয়ে গেল অ্যাডাল্ট। সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে আমার সেট প্যারামিটার, মানে আমি সেট করবো। এটা হচ্ছে পেশেন্ট প্যারামিটার, যেটা পেশেন্টে যাওয়ার পর পেশেন্ট যে ভ্যালুগুলো দেবে। ওকে, এখন আমার দুটো অপশান আছে, স্টার্ট ভেন্টিলেশন, এটা দিয়ে স্টার্ট করতে পারি আর এটা দিয়ে স্টার্ট করতে পারি, ঠিক আছে। সো আমি এটা দিয়ে স্টার্ট করে দেখাচ্ছি। এবারে আমার অপশান আছে, আমাকে মোড চেঞ্জ করতে হবে। তো বাই ডিফল্ট এটা ভিসিবি মোডেই থাকে। ভিসিবি মানে হচ্ছে ভলিউম কন্ট্রোল ভেন্টিলেশন। আমি মোড চেঞ্জ করতে গেলে দেন আমি এখানে প্রেস করব, এই জায়গাটা আমার মোডে এতগুলো মোড চলে যাবে। পিসিবি প্রেসার কন্ট্রোল ভেন্টিলেশন, এসআইএমভি সিঙ্কোনাস ইন্টারমিডিয়েট ম্যান্ডেটরি ভেন্টিলেশন যেটা ভলিউমে থাকে, এটা হচ্ছে পিএসআইএমভি মানে সিঙ্কোনাইজ ইন্টারমিডিয়েট ভেন্টিলেশন যেটা হচ্ছে ওটা হচ্ছে ভলিউমে থাকে, এটা হচ্ছে প্রেসার এসআইএমভি। ওকে, দেন হচ্ছে পিএসবি প্রেসার সাপোর্ট ভেন্টিলেশন, পিএসবি এনআইভি অ্যাজ লাইক বাইপ্যাপ, মেশিনটাকে আমি বাইপ্যাপ হিসাবে ইউজ করতে পারি। ওকে, ব্যাস এই কটা মডেল, যে যাই মডেল আসবে দেন আমি সেটাকে প্রেস করব, এগেন আমি প্রেস করব, তখন ওই মোডে সুইচ হয়ে যাবে। ওকে, এখন এটা চলছে মেশিনটা হচ্ছে পিসিই মোডে, আমার এখানে শো করছে আমার পিসিই। আমি আবার সুইচ করতে চাইছি পিসিই মোডে, এখন এটা পিসিই মোডে স্টার্ট হয়ে যাবে। ওকে, এবার যেহেতু এটা আমার হচ্ছে সেট প্যারামিটার, আমার কোনো সেটিংস চেঞ্জ করতে হলে কিছু নয়, জাস্ট আমি টাচ করব, করার পর আপ অ্যান্ড ডাউন যেটা রিকোয়ারমেন্ট, এটা প্রেস, আপ অ্যান্ড ডাউন প্রেস প্রেস। আমার এখন ভেন্টিলেটার ও মাথায় নিয়ে নিয়েছে যে আমার পেশেন্টকে এই প্যারামিটারগুলো আমাকে দিতে হবে। সো সেই হিসাবে পেশেন্টটা এখন ভেন্টিলেট করছে। ওকে, দেওয়ার পর পেশেন্টে যাওয়ার পর পেশেন্ট যেটা রেসপন্স করছে সেটা হচ্ছে আমার এখানে শো করছে উইথ গ্রাফ। এখন আমার কথা হচ্ছে আমি এখানে কোনো কিছু চেঞ্জ করতে গেলে এই জায়গাটা আমার যে বারটা আছে, আমি যদি এখান থেকে কিছু চেঞ্জ করতে চাই, মানে আরও অন্য কোনো প্যারামিটার দেখতে চাই, ভিটিআইটা ছেড়ে আমি তখন এখানে ক্লিক করলাম, যে কি দিলাম বা যে কোনো একটা প্যারামিটার আমি টাচ করবো, আমি ক্লিক করবো, তখন ওটা সুইচ হয়ে যাবে যেটা দেখতে চাই। আচ্ছা, আমার এখানে টোটাল 6টা গ্রাফ আছে, এরপরেও আরও সেটিংস আছে, যেখানেই আমি টাচ করবো সেই সেটিংসটা চলে আসবে এই জায়গাটা, ঠিক আছে। যেটা আমি দেখতে চাই সেটা আমি ক্লিক করবো, টাচ করবো, চলে আসবে, সুইচ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি আমি নেবুলাইজেশন। আমি নেবুলাইজেশন ক্লিক করবো, করার পর ডিউরেশান কতক্ষণ আমি দেবো, ডিউরেশান 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা টেস্ট করে দিলাম, দেন এটাকে অন করবো। সো নেবুলাইজেশন স্টার্ট হয়ে গেল। নেবুলাইজেশন এবার লাগানো সিস্টেম এটা কীভাবে ফিট করতে হবে? এটা ফিট করতে করার নিয়ম হচ্ছে পেশেন্টের নর্মালি নেবুলাইজেশন লাগানোর সিস্টেম। দেন আমি এখন নেবুলাইজেশনটা যদি অফ করতে চাই, জাস্ট প্রেস করবো, হোল্ড করবো,
প্রেস করবো, সিমুলেশন আমার অফ হয়ে যাবে। ওকে, বহুত অ্যালার্ম দিচ্ছে, টি করে অ্যালার্ম দিচ্ছে। ফার্স্টটা বলা হচ্ছে আমি পেশেন্টটা লাগাবো, লাগানোর পর 10 to 15 সেকেন্ড দেখবো যে অ্যালার্মগুলো অটোমেটিক চলে যাচ্ছে কিনা। তারপরেও যদি না যায় তাহলে আমার বুঝতে হবে কী কী অবস্ট্রাকশান আসছে। রিকোয়ারমেন্ট হিসাবে অ্যালার্মটা আমাকে বাড়াবো কমাবো, যাতে অ্যাডজাস্ট করে আমরা মেশিনটাকে জানাবো যে এই অ্যাডজাস্টের মধ্যে যেন অ্যালার্মগুলো থাকে। সেই ক্ষেত্রে কী করবো, এটা হচ্ছে আপার অ্যালার্ম লিমিট, এটা লোয়ার অ্যালার্ম লিমিট। আপার অ্যালার্ম লিমিটটাকে আমি প্রেস করবো এরকম হালকা আপ অ্যান্ড ডাউন, লোয়ার লিমিটটাকে ডাউনে করবো। যেমন হচ্ছে 8.4। এখন যে প্যারামিটারে অ্যালার্মটা বাজবে সেই প্যারামিটারটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আগে দেখে নেবো 10 সেকেন্ডের মধ্যে আমার 10 থেকে 15 সেকেন্ড আমি টাইম দেবো আচ্ছা, যে অ্যালার্মটা যাচ্ছে কি। তারপরে যদি না হয় তখন আমাকে অ্যালার্মটা একটু হালকা চেঞ্জেস করতে হবে। এখানে আছে 8.4 মিনিট ভেন্টিলেশন। মিনিট ভেন্টিলেশন কোনটাকে বলে ভিটিই ইনটু 80 গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে আমার মিনিট ভেন্টিলেশন, মানে পার মিনিটে এতগুলো ভেন্টিলেট হচ্ছে, মানে টোটাল যাচ্ছে ভলিউম ডেলিভার হচ্ছে। এখন এখানে আছে 18, আমাদের যে 4, তাহলে রেসপিরেটরি রেটটা কিন্তু 4-এর তলায় চলে গেলে লো রেসপিরেটরি রেট অ্যালার্ম দেবে। আবার পেশেন্ট যখন নিজে থেকে শ্বাস নেওয়ার চেষ্টা করবে এই মোডে, ডিসিবি মোডে, যেখানে নর্মালি নেওয়ার কথা না, তখন 44-এর ওপর চলে যাবে, মানে 18টা 43-এর ওপর চলে যাবে, তখন হাই রেসপিরেটরি রেট অ্যালার্ম দেবে। 3-এর নিচে যদি নেমে যায় তখন ও লো মিনিট। কেন আমার ওপরে যে লিমিটটা ছিল 94, কিন্তু এখন আছে 96, রিচ করে গেছে। কিছু নয়, এটাকে ক্লিক করে এটা হচ্ছে অ্যালার্ম সিগন্যাল, অ্যালার্মটাকে সেট। বাকি আমাদের এই মেশিনে আর কিছু নেই। আচ্ছা, বাকি হচ্ছে এই যে ভেন্টিলেটরটা অফ করতে হয় কীভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটা আমি ক্লিক করলাম, প্রেস করবো, স্ট্যান্ড বাই এলো, দেন আমি অফ করবো পেছন থেকে, নাহলে মেশিন চলতে চলতে অফ করে দিলে এর সফটওয়্যার ক্র্যাশ করে দেবে। আর পেশেন্টকে কি আর একটা লাগাতে হবে কিছু নাকি? পেশেন্টকে মাস জন্য কীভাবে এই যে বললাম মোডটা, মোড চেঞ্জ করছে, মোড পিএসবি এর মাস ঠিক আছে, কীরকম হয় সাইডে থাকে না, এটাই সিমিলার। এটা হচ্ছে এখন আমার ডেমি পেশেন্ট। আচ্ছা, ড্যামেজ হয়েছে লাগিয়ে দাও সিক্রেশনের জন্য করে, ঠিক আছে। তো সেই সিক্রেশনগুলো যখন আসবে তখন এখানে জমা যায়। আচ্ছা, সিকেশন মানে টেনে নিয়ে এখানে অটোমেটিক জমা এটা খুলে পরিষ্কার করে দেওয়া হয়। সেই পেশেন্ট যেটা ভাবতে মানে ভেন্টিলেট করছে পেশেন্ট কাশছে, আমার ড্রাই হয়ে যাচ্ছে, কারণ 100% অক্সিজেন ড্রাই হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ভেজানোর দরকার হয় না। এটাকে বলা হচ্ছে সেটাকে হিউমিডিফায়ার। হিউমিডিফায়ারে কী করতে হয়, এটা জল দিতে হয়, দেওয়ার পর এটা 1 থেকে 2-এর মধ্যে রাখতে হবে। এটা একটা পোটে লাগাতে হবে, ভালো হবে। এখানে আমি ডিস্টিল ওয়াটার দেবো, ঠিক আছে, তখন এর অ্যাটাচমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। অ্যাটাচমেন্টটা এরকম হবে, এখান দিয়ে আসবে, এখানে ঢুকবে ইয়ারটা, ঢোকানোর পর এখানে ডিস্টিল ওয়াটার থাকবে, ভাপ নেবে, ঠিক আছে। খোলার দরকার নেই, এখান থেকে এই যে খুলে এখানে ডিস্টিল ওয়াটার ভাব, ঠিক আছে। ও কী করে ভাব জেনারেট করে যে বলছে 1 থেকে 3-এর মধ্যে রাখলে ওটা হালকা গরম হয়, ভাব জেনারেট করে পেশেন্টে চলে যাবে, পেশেন্ট যখন ছাড়বে এটা দিয়ে গিয়ে বেরিয়ে আসবে। এটা হচ্ছে এর সিস্টেম। এখন এটাতে কি বেরোবে? এটা হচ্ছে পেশেন্ট যেটা আমি শ্বাস দিলাম, পেশেন্ট যেটা ছাড়বে সেটা হচ্ছে এটা দিয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড। এখন কনসেপ্ট এটা চেঞ্জ হয়ে গেছে, এখন এইগুলো কেউ লাগায় না। সেই ক্ষেত্রে লাগিটা পাওয়া যায় যেটা পেশেন্টের এই মুখেতে লাগায়। আচ্ছা, পেশেন্ট যখন শ্বাস ছাড়ে তার তো সিক্রেশন থেকে তো ভাবটা জেনারেট হয়ে যায় অটোমেটিক পেশেন্টের সাথে। তো দিয়েছে যখন দিয়েছে এটা ওটা রেস্ট্রিক্টার, ওটা পরে ওই যে অটো টেস্ট বা আমাদের কোনো কিছু সার্ভিসিংয়ের যখন দরকার পড়ে ওটা কোম্পানি একটা দিয়ে রেখেছে। আমি পুরো গাইড করবো। আর একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এখানে 2টো গ্রাফ আছে। আমি যদি মনে করি আরও গ্রাফগুলো চেঞ্জ করবো,
ঠিক আছে, এই যেমন এখন লো মিনিট ভলিউম আছে, ঠিক আছে, 1.5, এখন তারও তলায় আছে লো মিনিট ভলিউম হয়ে গেছে। আমি 10 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবো অ্যালার্মটা চলে যায় কি না, তারপরেও যদি না যায় তখন আমি অ্যালার্ম চেঞ্জ করব। তার আগে দেখে নেবো পেশেন্টে কোথাও লিক ফিক আছে কি না, সার্কিট লিক হতে পারে, আচ্ছা আচ্ছা। এখান থেকে লিকেজ হয়ে যেতে পারে, ঠিক আছে। টাইট এটা কি একটাই সেট? এটা একটাই সেট দিয়েছে। আচ্ছা এটা রিউজেবল, এগুলোর দাম 9,500 টাকার মতো দাম আছে এগুলোকে। আর এইগুলো হচ্ছে একটা টাচ করবো, নাম্বার অফ কার্ভস এখানে ক্লিক করব, 4টে যদি চাই, 2টো গ্রাফস 2টো লুপস পেয়ে গেলাম। যদি 3টে চাই, 1টা গ্রাফস 2টো গ্রাফস 1টা লুপস। যদি আমি একটা চাই, একটাই গ্রাফ দেখতে পাবো। নর্মালি যেটা থাকে সেটা হচ্ছে আমি করে দিচ্ছি, দুটো 3টে থাকে, তিনটে। একটা গ্রাফ একটা লুপস থাকে, তাই এই গ্রাফ ডাক্তারে কিসের আছে? গ্রাফটা হচ্ছে প্রেসার, এটা হচ্ছে প্রেসার ভার্সেস ফ্লো, এটা হচ্ছে ফ্লো টাইমের রেসপেক্টে ফ্লো, এটা হচ্ছে ভলিউম টাইমের রেসপেক্টে ভলিউম কত যাচ্ছে পেশেন্টের। তাতে কী হয়, পেশেন্টের কীভাবে ডেলিভারি হচ্ছে ডাক্তারদের প্যারামিটারটা বুঝতে সুবিধা হয়, ডাক্তার এটা চায়। ও ডাক্তারদের বলবেন। ঠিক আছে। আমাদের সেই জলটা ফার্স্টে এখানে জমা হয়, আচ্ছা তারপরে এখানেও জমতে পারে, আচ্ছা ঠিক আছে। এখানে যখন জল জমবে আমরা এটা প্রেস করব, এই যে জল জমে গেল না, হ্যাঁ। এই তাড়াতাড়ি যাবে, কারণ আমাদের এখানে ময়েশ্চার বেশি আছে, এখানে প্রেস করব, জল বেরিয়ে যাবে। আচ্ছা জল যেন এখানে বেশি না জমে, এখানে জমবে আমরা ভুলে যাব, গিয়ে মেশিনের ভেতরে জল ঢুকে যাবে, খারাপ হয়ে যাবে। এখানেও যদি জল জমে এই পাইপটা খুলে খোলা যায়, হ্যাঁ, খুলে ওটাকে পরিষ্কার বানাতে হবে। ফেলে দিতে হবে জলটা, দিয়ে আবার পাইপ লাগিয়ে দেবে। আর এখানে যদি জল থাকে, আর যখন এই জায়গাটা ধুলো ফুলো জমে যাবে, এই ফিল্টারটাকে খুলে জাস্ট ছেড়ে লাগিয়ে দেবে। তাহলে মেশিনও ভালো থাকবে, পেশেন্টেরও ঝামেলা নেই, নিজেদেরও ঝামেলা থাকবে, জাস্ট যত্ন, আর কিছু না। ঠিক আছে। এই অবস্থা যদি থাকে এখন মেশিন দিব্যি চলবে।